আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ গাইসের পক্ষ থেকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো আপনাদের বাইকের আরপিএম আপডাউন কোনোভাবেই ঠিক হচ্ছে না। যেমন ধরেন বাজাজ ব্র্যান্ডের যে বাইকগুলো আছে 2-3 হাজার বা 4,000 কিলোমিটার চলার পরে আপনার আরপিএমটা হয়তো বা হাই হয়ে যাচ্ছে, বা অনেক সময় দেখা গেল আপনি 1,000 বা 1,500 সেট করতেছেন, ইঞ্জিন হিট হওয়ার পর অটোমেটিক আরপিএমটা কমে যাচ্ছে। তো এইরকম বিষয়টা হলো যেটা আপনার আরপিএম হাই এবং লো হওয়ার বিষয়গুলো এক এক জায়গা থেকে কিন্তু আমাদের আসে। তো এক একটা পয়েন্টের কারণে এক এক রকমের সমস্যা হয়ে থাকে, যেগুলো আমি প্র্যাকটিক্যালে দেখাবো। তো আশা করি আমি তিনটে বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তিনটি বিষয় যদি আপনারা ঠিক রাখেন তাহলে অলওয়েজ আপনার আরপিএম 100% অ্যাকুরেট থাকবে। সেটা হতে পারে BS4 বাইক, হতে পারে BS6 বাইক। কারণ আমাদের অতীতে যে বাইকগুলো ছিল আরপিএমের ওইরকম কোনো ব্যাপক সমস্যা ছিল না। তো দেখেন বিষয়টা হলো যেটা BS4 বা BS6 যখন চলে আসলো ওই সময় থেকে কিন্তু আমাদের এই বাইকগুলোতে আরপিএমের প্রবলেম দেখা দিচ্ছে। তো এটার সঠিক যে কাজগুলো, এই কাজগুলো আমি আপনাদেরকে আজকে দেখাই দেব বা বুঝাই দেওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ আপনাদের বাইকের এই সমস্যাগুলো সমাধান হবে। তো চলুন আমরা সরাসরি কাজে চলে যাই। আমি যে তিনটি বিষয় বললাম, এই তিনটি বিষয়ে যাওয়ার আগে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটি ধারণা দিই। সেটি হলো BS4 যে বাইকগুলো আছে এই বাইকগুলোতে দেখবেন যে আপনার সেকেন্ডারি এয়ার ইনজেকশন আছে এবং সিটের নিচে ক্যানাস্টার ফিল্টার আছে। এবং অন্যান্য যে বাইকগুলো আছে, যেমন ধরেন BS4 ব্যতীত আগের যে পালসার UG4 বাইকগুলো আছে, এই বাইকগুলোতে কিন্তু আপনার সেকেন্ডারি এয়ার ইনজেকশন এবং ক্যানাস্টার ফিল্টার কিন্তু নেই। না থাকার কারণে আপনারা একটা জিনিস দেখবেন যে আপনার 6 মাসে 1 বছরও কিন্তু UG4 বাইকগুলোতে আরপিএম অ্যাডজাস্ট করতে হয় না। আর BS4 বাইকগুলোতে নতুন থেকে 2-3 হাজার কিলোমিটার চলার পর থেকে কিন্তু আপনার আরপিএমের ব্যাপক রকমের সমস্যা দেখা দেয়। তো সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম যে বিষয়টা সেটা আমরা চেক করব যে সিটের নিচে যে ক্যানাস্টার ফিল্টারটা আছে এই ফিল্টারটার আপনার ইন এবং আউট যে লাইনগুলো আছে এটা আপনারা প্র্যাকটিক্যালি দেখতে পারবেন। তো আমি সংক্ষেপে বলি, ইন যে লাইনটা ফুয়েল ট্যাঙ্কে জমে থাকা যে গ্যাসটা, এই গ্যাসটা আপনার ক্যানাস্টার ফিল্টারে যাবে। ক্যানাস্টার ফিল্টার থেকে যতটুকু কার্বোরেটর শোষণ করবে সোলো জেট দ্বারা। যেমন এই যে আমাদের এই যে পাইপটা এখানে লাগানো আছে, এই পাইপটা কিন্তু কার্বোরেটরের সোলো জেটের সঙ্গে সংযোগ আছে। তো আমরা অন্যান্য বাইকের ক্ষেত্রে জানি যে আপনার কার্বোরেটর সোলো জেট যদি জ্যাম হয়ে যায় সেক্ষেত্রে টপ স্পিড প্রবলেম হয়, আরপিএম সমস্যা হয়, স্পার্ক প্লাগ কালো হয়ে যায়, ইত্যাদি ইত্যাদি সমস্যা কিন্তু দেখা যায়। তো আমাদের ফুয়েল ট্যাঙ্কে থেকে যে গ্যাসটা আছে এই গ্যাসটা ক্যানাস্টার ফিল্টার থেকে আমাদের শোষণ করে কার্বোরেটর, মানে এক কথায় ইঞ্জিনে চলে যায়, আর বাকি যে এক্সট্রা গ্যাসটা এটা বাইরের দিকে চলে যায়। তো এখানে বিষয়টা হলো যেটা এই পাইপগুলো যদি আপনার জ্যাম হয়ে যায় সেক্ষেত্রে আপনার ফুয়েল ট্যাঙ্কের ভিতরে কিন্তু একটু হালকা গ্যাস জমে গেলে আপনার বাইকটির টপ স্পিডও কমে যাবে, আরপিএমেরও ব্যাপক সমস্যা দেখা যাবে। একসময় দেখা গেল আরপিএম হাই হয়ে যাবে, কমে যায়, এই বিষয়গুলো কিন্তু থাকবে। তো এখন আমরা যদি এই পাইপগুলো যদি কোথাও ভাঁজ খেয়ে না থাকে সেক্ষেত্রে একটা কাজ করব যে কার্বোরেটরের এখানকার যে অংশের যে পাইপটা আছে এই পাইপটি আমরা খুলে এই যে পাইপটা আপনারা সিটের নিচে দেখবেন একটা ছোট্ট আকারে ফিল্টার দেওয়া আছে। তো আপনারা প্র্যাকটিক্যালে দেখবেন, আমি আপনাদেরকে ক্যামেরার কাছে নিয়ে দেখাচ্ছি না। তো আপনারা প্র্যাকটিক্যালে বিষয়টা দেখবেন যখন আপনারা ক্লিন করবেন। এই যে সংযোগটা আমাদের যে ক্যানাস্টার ফিল্টারে গেছে এই ফিল্টার থেকে এই পাইপটা আমরা খুলে নিয়ে একটু আমরা ক্লিন করে দেব, মানে ফিল্টারটা আমরা ক্লিন করে নেব। এই ফিল্টারটা যখন আমরা ক্লিন করবো একটা জিনিস মাথায় রাখবেন যে এদিক থেকে বাতাস দিয়ে এদিক থেকে আমরা বাইর করে দিব না, কারণ এর মুখটা কিন্তু এই দিক থেকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমরা যদি এদিক থেকে বাতাস দিয়ে এদিক থেকে বাইর করে দেই সেক্ষেত্রে ক্লিন হবে, আর এদিক থেকে যদি আমরা বাতাস দিই সেক্ষেত্রে আরও ময়লা বা অনেক সময় পানি থাকতে পারে, আপনার কিন্তু এটা আরও জাম হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের এই অংশ থেকে বাতাস দিয়ে পাইপটা ক্লিন করতে হবে বা ফিল্টারটা ক্লিন করতে হবে। তো এটা যখন ক্লিন করবেন দেখবেন এখান থেকে যখন বাতাস দিবেন এখানে ফুটফাট সাউন্ড আসবে, 2-4 বার এই সাউন্ডটা যখন আসবে তখন বাতাস আর দেওয়া দরকার নাই, আমরা ধরে নিতে পারি যে ফিল্টারটা আমাদের ক্লিন হয়ে গিয়েছে। তো এই অংশের যে পাইপটা, এই অংশের পাইপটা হলো আমাদের কার্বোরেটরের সোলো জেটের সঙ্গে সংযুক্ত থাকে বা সম্পর্ক থাকে। আপনার এই যে BS4 বাইকগুলোতে যেগুলোতে আপনার ক্যানাস্টার ফিল্টার আছে এই বাইকগুলোতে আপনার সোলো জেটের যে আমরা যে ক্লিন করি, আপনার এয়ার স্ক্রুটা খুলে সোলো জেটে আমরা ক্লিন করি, ওটার সঙ্গে সঙ্গে অবশ্যই দেখতে হবে এই সংযোগটা ক্লিন আছে কিনা, তাহলে আপনার বাইকের আরপিএম ভালো হবে, তাছাড়া কোনোভাবে আরপিএম ভালো হবে না। তো এটা আপনারা যখন প্র্যাকটিক্যালে কাজটা করবেন আশা করি দেখতে পারবেন। আর আমি আরেকটা কথা বলি, এই যে সেকেন্ডারি এয়ার ইনজেকশনের সামনের যে পাইপটি আছে এই যে ইনটেক ভ্যালভের সামনে বা কার্বোরেটরের মুখে এই যে এখানে যে আমাদের পাইপটি আছে এই সেকেন্ডারি এয়ার ইনজেকশন থেকে খুলে নিয়ে এসে যদি আমরা এখানে লাগাই দিই সেক্ষেত্রে দেখবেন আরপিএমটা আপনাদের ফাস্ট হয়ে যাচ্ছে। তাহলে আমরা ধরে নিতে পারি এটা সোলো জেটের সঙ্গে সম্পর্ক থাকে। তো এই সোলো জেট জাম হয়ে গেলে আপনার বাইকের আরপিএমের সমস্যা হতে পারে, সেটা হোক আপনার BS4 বাইক বা অন্যান্য বাইক। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার।
তো যখন কাজ করবেন আমি যেভাবে বললাম এই বিষয়গুলোর মাথায় রাখবেন। আর যদি আপনার কার্বোরেটর ক্লিন করা লাগে কোনো ক্ষেত্রে, যে আপনার অনেক সময় দেখা গেল যে সব কিছু কাজ করার পর হচ্ছে না, সেক্ষেত্রে তো কার্বোরেটর ক্লিন করতে হবে। কারণ সোলো জেট যে মূল যে বিষয়টা, সোলো জেটের ওখানে যদি ময়লা জমে থাকে, কারণ এগুলো তো আর মনে করেন যে এটা হাওয়া মেরে তো আর ক্লিন হবে না, এটা কার্বোরেটর খুলতে হবে। তখন অবশ্যই এখানে দেখবেন যে এটা সোলো জেটের সাথে সম্পর্ক আছে। তো আশা করি 1 নম্বর যে বিষয়টা আপনারা বুঝতে পারছেন। 2য় নম্বর বিষয়টা হলো সেকেন্ডারি এয়ার ইনজেকশন। সেকেন্ডারি এয়ার ইনজেকশন যদি অতিরিক্ত ময়লা হয়ে যায়, সেক্ষেত্রে সাইলেন্সার দিয়ে ফুটফাট সাউন্ড কিন্তু ম্যাক্সিমাম বাইকের ক্ষেত্রে কিন্তু চলে আসে। যেমন টিভিএস ব্র্যান্ডের ক্ষেত্রে এই সমস্যাটা যদিও বেশি দেখা যায়। তো একটা পাইপ দেখবেন যে কিছু বাইকের আপনার সরাসরি বাহির থাকে, মানে এটা ফিল্টার থাকে, যেটাকে আমরা সাই ফিল্টার বলি। তো এই সাই ফিল্টারটা দ্বারা কিন্তু বাহিরের অক্সিজেনটা গ্রহণ করে আমাদের পরিমাণ মতো ইনটেক ভ্যালভে কিন্তু দেয়। তো ইনটেক ভ্যালভে দিলে আমাদের যখন আরপিএমটা লো থাকে, থ্রোটলটা যখন আমরা ছেড়ে দিই, কার্বোরেটর পিস্টনটা কিন্তু বসে থাকে। ওই সময়টা যে অক্সিজেনটা দরকার, সেই অক্সিজেনটা কিন্তু আমাদের প্লাস করে দেয় এই সেকেন্ডারি এয়ার ইনজেকশনের দ্বারা। তো এখানে বিষয়টা হলো যেটা, যেহেতু এই পাইপটা আমাদের এয়ার ক্লিনারের সঙ্গে লাগানো আছে, আমরা একটা জিনিস দেখতে পারি, আপনার বাইকে দেখবেন চেক করে, বাইকটা স্টার্ট দেওয়ার পর হতে পারে আপনার এই যে চিকন যে পাইপটা আপনার ইনটেক ভ্যালভের মাথায় বা কার্বোরেটরের মাথায়, এই পাইপটাও যদি আপনারা চেপে ধরেন প্লাস দিয়ে, বা এয়ার ক্লিনারের সঙ্গে যে পাইপটি আছে এই পাইপটাও যদি আপনারা চেপে ধরেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার আরপিএমটা কমে গেছে। আশা করি বুঝতে পারছেন, আপনারা প্র্যাকটিক্যালে দেখবেন। তো এখানে বিষয়টা হলো যেটা, সেকেন্ডারি এয়ার ইনজেকশনটা যদি সঠিকভাবে কাজ না করে, দেখা গেল কোনো সময় আরপিএম হাই হয়ে যাবে, কোনো সময় লয় হয়ে যাবে। কারণ আমাদের বাইকটা যখন আরপিএমে থাকে, সেকেন্ডারি এয়ার ইনজেকশনের চাপটা, মানে এক্সস্ট ভালভের থেকে যে গ্যাসটা যায় সেকেন্ডারি এয়ার ইনজেকশনে, যখন এই যে আমরা থ্রোটল বেশি দিই, তখন কিন্তু এটা বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার কারণে আপনারা যখন হাই আরপিএমে বাইক চালান, তখন আমরা আসলে বুঝতে পারি না যে আমাদের আরপিএমটা আপ ডাউন করতেছে কিনা। আর যখন আমাদের আরপিএমটা স্লো থাকে, মানে 1000 বা 1500 আরপিএমের মধ্যে সেট থাকে, ওই সময়টা যদি আপনার সেকেন্ডারি এয়ার ইনজেকশনটা কাজ না করে, সেক্ষেত্রে আপনার আরপিএমটা আপ ডাউন হতে পারে। এটি হলো 2য় নম্বর বিষয়। তো অবশ্যই আমরা সেকেন্ডারি এয়ার ইনজেকশনটা 20 থেকে 25,000 বা 15 থেকে 20,000-এর মধ্যে ক্লিন করতে পারি। তো আমার বাইকটা এ পর্যন্ত খোলা হয় নাই, তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি যে কেন সেকেন্ডারি এয়ার ইনজেকশনের মধ্যে ময়লা থাকলে আপনার আর সেকেন্ডারি এয়ার ইনজেকশনে চলে যায়। সেকেন্ডারি এয়ার ইনজেকশনের অবস্থা দেখেন। সেকেন্ডারি এয়ার ইনজেকশন আমাদের ক্লিন করতে হবে শুধু শ্যাম্পু দিয়ে, কারণ এখানে ছোট ছোট রাবার আছে, এই রাবারগুলোন এই দেখেন ময়লা জমে গেছে। তো আমার সঠিক স্মরণ ছিল না এর আগে আমি ক্লিন করছিলাম কি না, আমার আসলে ওই রকম কোনো স্মরণ নেই। তো এটা আমরা ক্লিন করব। তো ভিউয়ার্স, আরপিএমের সমস্যা যদি হয়, সেক্ষেত্রে একটা কাজ করতে হবে, এই যে এখানকার যে পাতিটা আছে এটা জাস্ট শুধু আমরা একটু হাই করে দিব। আর একটা বিষয়, এই জাস্ট একটু হাই করে দিলাম, আশা করি এই সমস্যাটা হবে না। তো এখন আমরা পুরো এটা খুলবো, খুলে ক্লিন করে আমরা বাইকে সেট করব। তো এটা অবশ্যই শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে হবে। আর এই বুশগুলো ভেতর থেকে হবে, এই দুটো বুশ থাকবে, এই দুইটা আপনারা বুশ দুইটা ভেতর দিক থেকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, বাইকটা এখন আমরা স্টার্ট দিব। এই যে দেখেন এখানে একটা শব্দ আসতেছে, আর এখানে যখন আপনারা হাত দিবেন, এই বাতাসটা আপনার ভেতরের দিকে শোষণ করবে, মানে এয়ার ক্লিনার থেকে বাতাসটা যেটা সেকেন্ডারি এয়ার ইনজেকশনে যায়। আর যখন আমরা থ্রোটল দিব, বাতাসটা অনেক জোরে করে টান দিবে। আর যখন একদম আমরা আরপিএমে রাখবো, তখন একদম মানে ধীরে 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 মানে প্রেশার ক্রিয়েট করবে, মানে একটু পর পর দিবে, বাট বিষয়টা হলো যেটা মানে খুব জোরালো দিবে। আর যখন থ্রোটল দিব, মানে এক সমানভাবে ও ভিতরের দিকে বাতাসটা বা অক্সিজেনটা গ্রহণ করবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তবে আমার মনে হয়েছে সেকেন্ডারি এয়ার ইনজেকশনটা আমি এর আগেও ক্লিন করছিলাম, কারণ অত পরিমাণে আমি ময়লা পেলাম না। তো যাই হোক, বিষয়টা হলো যেটা, আপনারা যখন আপনাদের বাইকটা খুলবেন, যে পরিমাণে আমার বাইকে ময়লা ছিল তার থেকে কিন্তু অধিক পরিমাণে ময়লা থাকবে। তো ভিউয়ার্স, এখন বিষয়টা হলো যেটা 3য় নম্বর বিষয়, বাইকটার এখন সাউন্ডটা দেখুন, একদম সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। মানে পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগলো। তো আপনাদের বাইকের যখন কাজ করবেন অবশ্যই ভালো লাগবে। আর 3য় নম্বর যে বিষয়টা, এই 3য় নম্বর বিষয়ের মধ্যে অবশ্যই এয়ার ফিল্টার নিয়ম মতো পরিবর্তন, আপনার স্পার প্লাগ ক্লিন এবং ট্যাপেট ক্লিয়ারেন্স সঠিক রাখতে হবে। আর আরেকটি বিষয়, সেটি হলো এই BS4 বাইকগুলোর মধ্যে কিন্তু মাস্ট অকটেন ইউজ করতে হবে। যদি আপনি পেট্রোল ইউজ করেন,
সেক্ষেত্রে আরপিএমের প্রবলেম হোক না হোক সেটা পরের বিষয়, কিন্তু বিষয়টা হলো আপনার বাইকটি ভারী চলবে। অকটেন ইউজ করবেন, বাইক একদম আপনার মানে স্মুথ চলবে, একদম ফ্রেশ চলবে, আপনার হুটহাট করে স্টার্টও বন্ধ হয়ে যাবে না। আর আমরা তেল অ্যাডজাস্ট করব মানে 1 প্যাচ থেকে 1.5 প্যাচ, 2 প্যাচ, 2.5 প্যাচ, এই 1 প্যাচ থেকে 2.5 প্যাচের মধ্যে আপনার বাইকটি তেলটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এখানে হতে পারে 1 প্যাচ, হতে পারে 1.5 প্যাচ, 2 প্যাচ, 2.5 প্যাচ, আবার কিছু বাইকের ক্ষেত্রে 3 প্যাচও হতে পারে। বাইকের ক্ষেত্রে এক এক রকম পয়েন্টে আপনার তেলটা অ্যাডজাস্ট হতে পারে। তো আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।